আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নিউ ভিডিও। তো আমার সামনেই দেখতে পাচ্ছ অনেকগুলো কার কালেকশন রয়েছে। আর আজ এই সবগুলো কার তোমাদেরকে আমি চালিয়ে দেখাবো। চলো তাহলে। ওয়াও গাইস, আমার ফার্স্টে যে কারটি তোমরা দেখতে পাচ্ছ, চমৎকার একটি রেড কালারের অসম্ভব সুন্দর একটি কার। তো এটাকে আমরা তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। ফার্স্টেই তো দেখতেই পাচ্ছ কিন্তু দূরে চলে যাচ্ছে। নেক্সট আমাদের কাছে রয়েছে ওয়াও গাইস, অসম্ভব সুন্দর একটি কনস্ট্রাকশনের ট্রাক রয়েছে। তো এটাকে আমরা তোমাদেরকে চালিয়ে দেখাবো। এখন দেখতেই পেয়েছো তোমরা। দেন হচ্ছে আমাদের কাছে রয়েছে ওয়াও চমৎকার একটি কনস্ট্রাকশন ট্রাক। তো এটাও তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে আমাদের কাছে রয়েছে অসম্ভব সুন্দর একটি ডিজিটাল কার। ওয়াও চমৎকার। তো এটাকে আমরা তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। নেক্সট আমাদের কাছে রয়েছে ওয়াও গাইস, চমৎকার একটি র্যাব কার। তো এটাকে আমরা তোমাদেরকে এখন চালিয়ে দেখাবো। ওয়াও লাস্ট আমাদের কাছে রয়েছে চমৎকার একটি আর্মি জিপ কার। তো এটাকে আমরা এখন তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, অনেক দূরে কিন্তু ওই কার চলে গিয়েছে। তো হোপফুলি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।